আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেল মরিয়ম ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরেকটা পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। আজকের পর্বে আমি রান্না করব নতুন আলু আর ফুলকপি দিয়ে মুরগির মাংসের ঝোল। তাহলে চলেন রান্নাটা শুরু করা যাক। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব তেল। আমি আলু আর ফুলকপিটা আগে হালকা করে ভেজে নিব। দিয়ে দিচ্ছি আলু। উপর দিয়ে একটু হলুদের গুঁড়া ছিটে দিব। আলুটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। এখন ফুলকপিটাও দিয়ে দিব। ফুলকপিটাও আমি হালকা করে ভেজে নেবেন। ফুলকপিটাও হালকা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আমি দিয়ে দিচ্ছি একটু তেল। পেঁয়াজ কুচি, তেজপাতা, দারচিনি, এলাচ। আমি এখন পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। রান্নাটা অনেক মজা লাগে খেতে, আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি এখন গুঁড়া মশলাগুলো অ্যাড করব। আমি প্রথমে দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। তেলের ভিতর লাল মরিচের গুঁড়া দিলে কালারটা অনেক সুন্দর আসে। দিয়ে দিব হলুদ গুঁড়া,
ধনিয়া গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। সামান্য একটু পানি দিয়ে দেবো। আদা বাটা, রসুন বাটা। আমি কোন মশলাটি ভালোভাবে কষিয়ে নেব। যত ভালোভাবে কষানো যায় তরকারির স্বাদটা তত ভালো হয়। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। আমি একটু টাইম নিয়ে অনেক ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে মাংস দিয়ে দেবো। মাংসটাও এখন ভালোভাবে কষিয়ে নেব। আমি কোনো পানি অ্যাড করবো না, আমি এইভাবে কষিয়ে নেব। মাংসটাও ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এখানে কোনো পানি অ্যাড করিনি। মাংস থেকে যে পানি বেরিয়েছিল ওইটা দিয়ে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি ভেজে রাখা ফুলকপি আর আলু দিয়ে দেবো। সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিব চানা। আমি ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ পর ফিরে আসছি। কিছুক্ষণ পর ফিরে আসলাম। ঢাকনা খুলে দেখুন। রান্নাটা শেষ হয়ে গেছে। আমি নামানোর আগে একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দেবো।
এই স্মেলটা অনেক সুন্দর আসবে। আমি এখন নামিয়ে সরাসরি পরিবেশনে চলে যাব। আমি পরিবেশনের জন্য বাটিতে সাজিয়ে নিয়েছি। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।